বিদগ্ধ পণ্ডিত এবং শ্রেষ্ঠ কাব্যকার কালিদাস বিরচিত অভিজ্ঞানম শকুন্তলম থেকে অনুপ্রাণিত হয়ে ভারতীয় সাহিত্যের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করে আমাদের আজকের নিবেদন শকুন্তলা, এক মেঘ মৃদুতার আত্মকথা। বিশ্বামিত্র এবং মেনকার মিলনের ফলে জন্ম হয় এক কন্যা শিশু। তবে দেবরাজ ইন্দ্রের আদেশে সেই কন্যাকে এক গহন বনে রেখে স্বর্গে প্রত্যাবর্তন করেন মেনকা। ফুলের মতো কোমল অপরূপা শিশু কন্যাকে প্রকৃতির কোল থেকে পক্ষীদের মাঝে খুঁজে পেলেন ঋষি কণ্য। নামকরণ করলেন শকুন্তলা। পিতা কণ্য এবং মাতা গৌতমীর আদরে যত্নে মালিনী নদীর তীরে অবস্থিত তপবনে ধীরে ধীরে বেড়ে উঠতে থাকল কিশোরী শকুন্তলা। সময় প্রবাহে কিশোরীকাল অতিক্রম করে সে হয়ে উঠল পূর্ণ যৌবনা কুমারী। ঋষি কণ্যর তপবনে দুই সখী অনসূয়া, প্রিয়ম্বদা এবং অন্যান্য সহচরীদের সাথে মনোরম প্রাকৃতিক পরিমণ্ডলে দিন কাটতে লাগলো তার। আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি, আমার মল্লিকা বনে তোমারও লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিল অঞ্জলি। আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি, আমার মল্লিকা বনে। আমার সোনার হরিণ চাই, মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। তুমি কি কেবলি ছবি, শুধু পথে লেখা, ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীল, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী গ্রহ তারা রবি। তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবল ছবি?
আমি দুষ্মন্ত। মহারাজ, না, তা আমি রাজ দরবারে। এখানে আমি দুষ্মন্ত। সুন্দরী, এই বৃক্ষের সহিত আমারও তৃষ্ণা মিটিয়ে দাও। হে কল্যাণী, আমি হস্তিনাপুর রাজ দুষ্মন্ত। আমি তোমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই। মহারাজ, না প্রেয়সী, মহারাজ, আমি রাজ দরবারে। এখানে আমি কেবলই তোমার প্রণয়ী। চলো প্রেয়সী, আমরা গান্ধর্ব মতে আমাদের বিবাহ সুসম্পন্ন করি। প্রজাপতির পাখায় দেখো সুখের বার্তা লেখা। মঙ্গলালোকে এসো পূর্ণতে ভিজায় ববে, ভালোবাসার মালায় সাজানো মরণ ডালা। তোমারই প্রতীক্ষায় হবে প্রিয় মিলনের সময়ে। রাজ হয় বলো সংশয়, রাজমহিষীর শুভ পরিণয়। রাজ্যটকের জয় মিলাতে ইন্দ্রপুরে দেখো আজ দেবালার সদাশয়। চুরি রঙে রঙ যোগী তঙ্গি হৃদয় হৃদয় গেল মিলে, বুঝিরি মাঝারি ছড়ে তুলে। এই নাও প্রেয়সী, আমার নামাঙ্কিত রত্ন খচিত অঙ্গুরী। এই হলো আমাদের সম্পর্কের স্মৃতিচিহ্ন। এবার আমার প্রস্থান করার পালা। তবে আমার চলে যাওয়ার পর তুমি প্রতিদিন আমার নামের একটি করে অক্ষর পড়বে। নামও শেষ হবে, বনপথে স্বর্ণরথ তোমাকে নিতে আসবে। বিদায় প্রিয়তমা, বিদায়। দিবস গনিয়া গনিয়া বিরলে
ফিরে তুই কি ধ্যান করছিস যে তোর ধ্যান অতিথি আপ্যায়নের থেকে বেশি মাহাত্ম্যপূর্ণ? কন্যাকাণ্ডব আশ্রমে অতিথি ঋষিদের সৎকার এমন ভাবে করা হয়। আমার এত বড় অপমান! যার জন্য আজ তোর এই অবনতি, স্বয়ং সেই তোকে একদিন ভুলে যাবে, স্বীকার করে নেবে না। সে দুর্বাসার মুখ দিয়ে যেন অভিশাপ বের হতেই থাকে, যেন কোনো আতুর ঘরে শিশুর মুখ দিয়ে লালা নিঃসরণ হচ্ছে। তবে তবে আমাদের সুখী শকুন্তলার কি হবে? ঋষি, আপনার দেওয়া অভিশাপ ফিরিয়ে নিন, ফিরিয়ে নিন। ধনুকের ছিলা থেকে একবার যে তীর বিগত হয়, তা যেমন ফিরে আসার নয়, তেমনি ঋষি দুর্বাসার অভিশাপ ফিরে আসার নয়। বরং এর সমাধান স্বরূপ বলতে পারি, যার কল্পনায় শকুন্তলা মগ্ন, তার প্রদত্ত কোনো উপহার, কোনো চিহ্ন যদি তাকে দেখায় পুনরায়, সব স্বাভাবিক হয়ে যাবে। আশ্রমে প্রত্যাবর্তন করে সকল সুখবরই শ্রবণ করেছি। আজ আমি অত্যন্ত আনন্দিত। আমার কন্যা শকুন্তলা সন্তান সম্ভবা। এখন সময় হয়েছে তার পতিগৃহে যাত্রা করার। তোমরা প্রস্তুতি শুরু করো। নূতন করে দে নূতন আভরণে, নূতন করে দে নূতন আভরণে। হেমন্তের অভিসম্পাত রিক্ত কিঞ্চন কানন ভূমি, বসন্তে হোক দৈন বিমোচন নবলাবণ্য ধ্বনি। শূন্য শাখা লজ্জা ভুলে যাক পল্লব আবরণে। অবশেষে শকুন্তলা নববেশে সজ্জিত হয়ে মাতা গৌতমী এবং তার দুই সখীকে নিয়ে চললেন পতির সাথে পুনর্মিলনের উদ্দেশ্যে। তবে ঋষির অভিশাপ মিথ্যে হওয়ার নয়। দ্রবুল পথশ্রম দূর করতে শকুন্তলা একদিন শচী তীর্থের জলে গা ধুতে গেল। রঙ্গ ভরে জলের তীক্ষ্ণ হিম শীতল ঢেউয়ে ভাসিয়ে দিল সর্বাঙ্গ। সেই সময় মহামুনি দুর্বাসার অভিশাপে রাজা দুষ্মন্তের নামাঙ্কিত রত্নখচিত আংটি হারিয়ে গেল নদীর অতলে। স্নান সমাপন করে ভিজে কাপড়ে তীরে উঠল শকুন্তলা। কালো চুল এলো করে হাসি মুখে বনের ভেতর দিয়ে স্বামীর কথা স্মরণ করতে করতে হেঁটে চলল রাজপুরের উদ্দেশ্যে। প্রণাম রাজন, মহামুনি কন্য আপনাদের বিবাহ সংবাদ শুনে অত্যন্ত উচ্ছ্বসিত। তিনি এই বিবাহে সম্মতি প্রদান করেছেন। বিবাহ? আপনি কি বলছেন দেবী? আমার তো কিছুই বোধগম্য হচ্ছে না। কি বলছেন স্বামী? আমি আপনার স্ত্রী শকুন্তলা। মালিনী নদীর তীরে তপবনে আমাদের প্রথম সাক্ষাৎ, এবং সেখানে আপনি আমায় গান্ধর্ব নদে বিবাহ করেছিলেন। আপনি কি সব বিস্মৃত হয়েছেন রাজন? আমি তো কিছুই স্মরণ করতে পারছি না কল্যাণী। মহারাজ, আপনার সন্তান আমার গর্ভে। আপনি স্বীকার করুন আমায়। মা, তুমি এই বিবাহের কোনো প্রমাণ আমাকে দেখাতে পারবে? হ্যাঁ হ্যাঁ মহারাজ, বিবাহের পর
আপনার নামাঙ্কিত একটি আংটি আপনি আমায় উপহার দিয়েছিলেন। এই দেখুন, একে অঙ্গুর এখানে গেল কোথায়? আমার আঙ্গুলেই তো ছিল, কোথায় গেল? হায় হায়, কোথায় গেল? তোমার কোনো ভুল হয়েছে কল্যাণী। তুমি যাও, ফিরে যাও, ফিরে যাও তোমার নিজ স্থানে। সেই ভালো সেই ভালো আমার না হয় না জানো, সেই ভালো সেই ভালো দূরে গিয়ে নয় দুঃখ দেবে, কাছে কেন লাগে না জানো, সেই ভালো সেই ভালো এরপর কেটে গেছে বেশ কিছুকাল। জন্ম নিয়েছে শকুন্তলা ও মহারাজ দুষ্মন্তের একমাত্র পুত্র ভরত। ইতিমধ্যে স্বর্গে দেবতা ও অসুরদের মাঝে শুরু হয়েছে বিধ্বংসী যুদ্ধ। দেবরাজ ইন্দ্র রাজা দুষ্মন্তের সাহায্য প্রার্থনা করেছিলেন। অসুরদের পরাস্ত করে রাজা দুষ্মন্ত বিশ্রামের জন্য আশ্রয় গ্রহণ করেন মহামুনি মরিচের আশ্রমে। সেখানে তিনি দেখতে পান এক বালক আপন আনন্দে খেলায় মত্ত। মহারাজ, আপনি? হ্যাঁ শকুন্তলা, ধীবরের কাছ থেকে তোমায় প্রদান করা আংটি পাওয়া মাত্রই আমার সমস্ত বিলুপ্ত স্মৃতি ফিরে এসেছে। তোমার প্রতি আমি যে অন্যায় করেছি তার জন্য আমি ক্ষমা প্রার্থী। না মহারাজ, এ তো কেবল বিধাতার বিধান। আমার সমস্ত অতীত ভুলে নতুন করে আমাদের জীবনের নব সূচনা করি। মঙ্গলময় আনন্দের বাড়িধারা ঝরে পড়ুক আমাদের উপর। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার অরুণ মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। येषां स्वस्तिर्भवतु, सर्वेषां शान्तिर्भवतु, सर्वेषां पूर्णं भवतु।